হ্যালো গাইস, আজকে এসেছি স্কুলে এসে বন্ধুদের সাথে দেখা। বান্ধবীরা এসছে, এই যে বান্ধবীরা বাইকের সাথে ছবি টবি তুলছে। তো সবাই আছি, প্রচন্ড রোদ, এখানে কিছু দেখা যাচ্ছে না। তাও এই যে একটা বান্ধবী, এই দেখো এখানে বসে রয়েছে, লজ্জা পাচ্ছে। এই দেখো সবাই এখানে আছি। তো বান্ধবী একটা হাই করে দাও। হ্যালো হ্যালো, আমাদের সবাইকে ফলো করে দিও। সবাই একটু follow টলো করে দিও। অফিশিয়াল রাই 62 সবাই ফলো করে দিও। মিস ঈশা 690 ফলো করে দিও। कुछ तरीका है भीख मांगने का। তো গাইস সবাই ফলো করে দিও। বান্ধবীর তো নামটা বলেই দিল। তো এরকম একটা বন্ধু আছে এখানে। বলছি আমার ইনস্টাগ্রাম নাম ITX902। ভাই ওর ওর শুনতে হবে না, বান্ধবীদেরটা ফলো করে দিও। বান্ধবী কিন্তু হেভি কিউট, তাই নাকি? যাই বলো। এই দেখো সব বান্ধবী আমার। তো টাটা, দেখাবে নতুন একটা ভিডিওতে, বাই।